আচ্ছা, আপনার ড্রাগন বাগান কি এটাই আপনার? জি। এর বাদে কোনো বাগান আছে? না, এর বাদে কোনো বাগান নাই। আচ্ছা, আপনি আজকে কতদিন হয়েছে আপনার এই বাগানের বয়স? এই তো 4 মাস হয়েছে। 4 মাস মতন হয়েছে। 4 মাসে বাগানের অবস্থা তো মোটামুটি অনেক ভালো, কারণ আমাদের কাছে অনেক উদ্যোক্তা আছে যারা নতুন চাষি, যাদের এলাকায় ড্রাগনের এখনও ছোঁয়া যায় না, বাট নতুন উদ্যোক্তা আমাদের ইউটিউব ভিডিও দেখে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও দেখে ড্রাগন চাষ করছে। তাদের 4 মাসের বাগান এখনও হাফও যায় না, যেটা আপনার চলে গেছে একেবারে তার পর্যন্ত। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে। তো আপনি কি আশা নিচ্ছেন যে অন্যান্য বাগান থেকে আপনার 4 মাসে এই সময় আপনার বাগানটা অনেক ভালো আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক ভালো আছে। আচ্ছা, এই সুতাটা বাঁধার কারণটা কি? এই সুতরা বাজার কারণ হলো ঢোকা যত বেঁধে দেবেন তত গাছের জন্য ভালো, গাছের জন্য ভালো হবে। বেকা সোজা উঠবে ও। আর বেশি। কয়টা করে রাখছেন একটা গাছে? একটা গাছে 2টা করে, একটা করে রাখছি। একটা গাছে একটা করে রাখা হয়েছে। আবার আহ, এই জায়গায় গাছ মনে করেন একটা নাই,